রেকর্ডিং হচ্ছে তো নে রাজু রেকর্ডিং হচ্ছে মারতে হবে ভালো করে আমার তুই ফোকাস করবি ঠিক আছে বুঝছো? সাউন্ড মা পাল্টে দিয়ে যাবে রাজু রেকর্ডিং এক করছে কাজ ঠিক কর, আছে সাউন্ড রেকর্ডিং হচ্ছে তো, এক কাজ কর না, রাজেশকে হুম মরে যেতে বল, মরে গিয়ে আমার রেকর্ডিংটা এ করবি, ঠিক আছে? ওটাই ওটাই বলছি ওটাই বলছি আমাদের দিকে ফোকাস করি This is a simulation game set in a virtual world and does not represent real life. I got the Please triple play in elimination moderation. medal. Take রাজশ্রী frequent আমরা breaks যেটা কিল করি and তার থেকে play ডবল কিল কিন্তু করতে responsibly. রাজশ্রী করতে হবে হ্যাঁ, আমরা যদি 2-3 কিল করি রাজেশ, ওকে কিন্তু 6-7টা করতে হবে কিল রাজের সামনে দাঁড়াই বাবা হ্যাঁ তো আমিও যাওয়া হয়, রাজের রাজের সামনে সামনে দাঁড়াই। যেতে হবে। হুম, যদি আমিও যদি কোথায় রে, এই তো ভাই সামনে দাঁড়িয়ে। আরে সামনে সব রাজের সামনে যেতে হবে হ্যাঁ, আগে যাবি নি কেউ, ঠিক আছে? রাজেশ আগে যাবে, আমরা পেছন পেছন যাবো। বাবুর প্লেন আমার ভালো লাগে না ভালো প্লেনটা দেখা না দেখাচ্ছে তো তাহলে ঠিক আছে ও কাকে বল করে যাবে, আমাকে হয় না, মারবি কিন্তু। হুম ফেসবুক আছে ছাড়বো দেখবি হ্যাঁ ভিডিও লাইভ মারবি এ তো বোঝে না ম্যানেজ রে রাজেশকে বেশি রেকর্ডিং হচ্ছে বুঝাচ্ছিস ছাড়বো ভিডিও হ্যাঁ হাসতে যদি আমার নির্মল ওর বিশ্বাস হচ্ছে নির্মলকে পাঠিয়ে দিবি তো ভিডিওটা ইউটিউবে লাগিয়ে দিবি তো মারতে হবে মারা রেকর্ডিং করলে হবে কে নাম্বার কোনটা, কে ভাই? সরি সরি রাজু, ভুল। ভালো করে মারতে হবে না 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 বস দিলে ছেড়ে দিবি রাজা রাজা বুঝাচ্ছিস রাজা রাজেশ রাজা রে, দাঁড়া আমি যাই রাজেশ তো আমাকে এ তুই করবি ঠিক যাবি? আছে আমি যাচ্ছি আমি যাবো না, পাগলা ছিল আমি কি বাবুর প্লেন এসছে গান মারাতে লাউড়া ছিল বাবুকে যেতে হবে বতকে ওইভাবে মারবো পুরোর মতো ঠিক আছে আমার সাথে গুদানে ছুটে যায় আগে টিপ করে কে? রাজেশ রাজেশ? রাজেশ মাথা দিবি? এমফর দে তো ভাই ইউএমপি এর মতো না কিছু? Head toward this point. ভাই দে আমার এরকম মিশন জানি একটা দিলে। রাজেশ রাজেশ ভাই ভাই এতে ম্যান লেগেছে চল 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 কোথা? এতে ম্যান লেগেছে পাওয়ার প্ল্যান্টে? চল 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 অ্যাপার্টমেন্টে ম্যান লেগেছে অ্যাপার্টমেন্টে কোথাও আছে পাওয়ার প্ল্যান্ট বলছি, এম4 আছে, এম4। I না got এম4 নেই, supplies. এমফর আছে না না এম4 নেই। আমার সাথে মেরে দিয়েছে চিল I'm কি out. নিগাহ মেরে Need চিল কি ammo. নিগাহ কোথায় কি ম্যান লাগে ঠিক বলে দাও বুঝাচ্ছে Watch মার out. কোন রাইস আরেকটা লাভলো সেখানে লেগেছে সেখানে রাজেশ তো মানে হেভি দেখছে রে, হ্যাঁ রাজেশের চোখও তো ভালো হয়ে গেছে এখন, রাজেশের বেশি কিল করতে হবে বেশি তো বেশি কিল করছে না।
গাড়ি আছে দেখে বললাম দেখে যা। এই ঘরে ছিল বলে বুঝবো কি করে পোঙাটা। মার ওখানটাতে আছে, মারবি কিন্তু ওরা যে কোথা গুলি চালাচ্ছে, আরে ওই বোকা চোদা। Awesome. Thank you. আরে এই ঘরটা আমি জানি এই দিকটা আছে, ওই ঘরটা আছে বলে জানেনি। মাদার ফাদার রুখতে কোথা রে লাগবে মাকও করে না বয়সে ফেলে দেখা দিয়ে। Awesome. রাজেশ সামনে আছে, মাক কর কথা আছে। এখানে Watch out. দেখে যাও। एक मिनट कितनी में जाओ भाई मुझे Help. अरे আরে দেখান চলে এসেছে এখানে, मार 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 ঘুরে ঘুরে যাচ্ছে। ড্যামেজ দিয়ে আছে তাই বল, ড্যামেজ দিয়েছিলাম। Awesome. দেখো এই দিকটা চলে এসেছে, আমরা কি আনছি পদের মতন আছি, ভালো করে রেকর্ডিং করছিস তো? Thank you. রাগ হচ্ছে মনে হয়, মারে এবারে কাম নেই। ভাই কিন্তু ফুল ড্যামেজ দিয়েছিলাম আমি, ভাবিনি যে মারিনি। भाई कैसी डाक লুট বক্স নিতে হবে না, এটা নিবি, হেলথটা নিবি। লুট বক্স নিলে আপনি হেলথ নিবি। भाई यूं तो कैमरा ना भाई वो था क्या बोल रहे होंगे ठीक है কি নিয়েছিস রে? হেলথ ডক কোথা পড়েছে? হাইমান ডক তো সেদিকে পড়েছে। ডক লুট বুঝো দেখ না, ভাড়া অ্যাটাক করলি না। তো সেইটাই যা পাগলা, তো এটাই এসছে দোকানে। আরেকটা আছে দেখ, সেটাই যা। তন্ময় একা ফাইট নিবি, দাঁড়া যায় বাবু, তারপরে ফাইট নেই। मैंने एक्स लाइट দাঁড়া এক সেকেন্ড, মারা ফাইট নিয়েছি নি, হোল্ড করে একটুখানি। আরে পড় না রে কুকুরটা তাড়াতাড়ি। I got supplies. Watch out. কোন দিকে রে? ওইদিকে ম্যান আছে। আমার নক করে দিন তো কাটে যাবে। I got supplies. मैन ना कि भाई হ্যাঁ Awesome. मैन से तार भी ऊपर दिखा जो ऊपर दिखे বুঝতে পারছি না মার্ক কর না ভাই কোথায় রাইট তুমি জাস্ট মার্ক করে দাও গাইস মার্ক করে দে এদের ওখানে কিছু নেই, ইনফোর দিয়েছে না ওরা। ইনফোর দিয়েছিল ये ऊपर दिखे रेंज पे थोड़ा ये दिखे ये तो नहीं কোথায় নেমে ऊपर दिखे रेंज ছিল Watch কোন out. এদিকে Marked a location. ছুটছে ছুটছে, এখানটায় আছে এখানটায়। দুজন দুজন আছে। নক নক ও নক ব্যান্ড
নক নক এখানে একটা Watch নক আছে। out! নক আছে, হুম চল না তাহলে ওই যা না। উড়ে উড়ে জানা, উড়ে উড়ে জানা। কোথায় আছে বলতো মাফ করে একবার। নক হয়েছে দেখ। Awesome. Fall back to safe zone. একটা মার কোথায়? কোথায় লাল কোথায়? আরে আচ্ছা তুই আসছ। চল জোনে চল এবারে। 4 নম্বর তো আমাদের দেখে দেখি ভালো করে শুছে। ও ব্যাঞ্চোত কাকে মারছে? তোকে মারছে? আমার তো মারতে সোজা আসছে। আমি উঠতে পারছি না, কি করে উড়ে ভাই? আরে বানা, আমি কত দূরে পালিয়ে এসেছি রে। আরে ওই হ্যালো, হুম আরে আমি এত দূরে পালিয়ে এলাম কি করে? আরে তো ये तो लिया। এদিকটাই ছিল Marked ম্যানটা। a location. এখন মনে হয় এতদিন ধরে খেলছে, উঠতে শিখলাম না ভাই। কোন দিকে ছিল মাঠ করে একবার? ওই তো মার্ক করা আছে Watch out! এদিকটায়। আমার এই ড্রেসটা পরে তো দেখতে পাচ্ছি সাদারা। ড্রেস চেঞ্জ করে নেবো। সারা, সারাকে ডাকো সারা। আর তোমরা তুই অত দূরে গেছিস? আরে আমি জানি না উড়ে উড়ে চলে এসেছি কি করে, আমি জানি না। তো আমি বললাম না, ওই এখানে এ রেখেছি, চলে চলে কেউ উঠছে উঠছে ভাই। মাঠ মাঠ মাঠ। ওই কেমন কথা? পেছনে ম্যানটা আসবে, হ্যাঁ হ্যাঁ পেছনে ম্যানটা। ভাই কে কি চালাচ্ছে একটু? বাড়ি তো দেখতে পাইনি। কোথায় ভাই কোথায়? এই মাঠ মাঠ। নাম্বার কোথা রে? তোকে তোকে ছিল ম্যান, পেছনে ম্যান। মার্ক কর। Watch out! জনি চল আয়। তোমার পেছন দিক দিয়ে আসবে পেমেন্টটা। মানে ভাই Watch সামনে ম্যান out! আছে। পেছনে ম্যান আছে তোমার তো এইদিকে। Watch out! মেরে দিয়েছি Awesome. ওটা। চালাচ্ছে ভাই। মার্কেটিং
এটা স্মোক কর না আমার কাছে। মার না ওটা। ও এটাকে মার। Watch out! মাফ কর। ওই তো মার করছে, দেখ এটা গাড়ি দাঁড়িয়ে আছে না, স্পট করতে পারবো না তবে। কত না করলে Awesome. মেরে দিয়েছি মারা। Awesome. আরে Victory belongs to us. তুমি আরে নাচবো, ডান্স করবো, আরে চিকেন ডিনার নিলাম কোথায় প্রথমে ইয়েতে। তোমার রাজেশের জন্য অ্যাকচুয়ালি আমাকে দেখ, অ্যাকচুয়ালি রাজেশের জন্য আমাকে দেখ, সম্ভব হয়েছে। আমাকে দেখ ডান্সটা করে দিই তোমার। রাজেশ জিরো কিলার এই রেকর্ড করেছিস তো খারাপ মতো মারলাম দেখি। 4 নম্বরে এমবিপি হয়ে গেছে।